নমস্কার নমস্কার বন্ধু, আমি আপনাদের দুই বাংলার কবি বন্ধু বিদ্যুৎ ভৌমিক। আমার নিবাস কলকাতার নিকটবর্তী একটি ঐতিহাসিক জেলা হুগলি জেলা। এই হুগলি জেলার শ্রীরামপুরে আমার জন্ম এবং আমার কর্ম। যাই হোক, আপনাদের সামনে উপস্থিত হয়েছি, অর্থাৎ বর্তমানের কথা এই চ্যানেলে আমি উপস্থিত হয়েছি একমাত্র আপনাদের আমার লেখা কবিতা শোনাতে। তার আগে বলি, আপনারা যে এত বছর ধরে আমার কবিতা পড়ছেন বিভিন্ন পত্রপত্রিকায়, আমার কাব্যগ্রন্থে, এছাড়া আমার কণ্ঠে কবিতা শুনে আসছেন বিভিন্ন মিডিয়ায় এবং ইউটিউব চ্যানেলে, যাই হোক, এর জন্যে আপনাদের অশেষ কৃতজ্ঞতা, পাহাড় প্রতিম অভিনন্দন এবং এক আকাশ নীলাশ্ব দুটি পাখা শুভেচ্ছা জানাচ্ছি। বর্তমানের কথা এই চ্যানেলের সাথে আপনারা থাকুন। এই চ্যানেলটি এত সুন্দর এবং মনোজ্ঞ, আশা করি আপনাদের ভালো লাগবেই। এই চ্যানেলকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করে দিন, যাতে রাজ্য এবং রাজ্যের বাইরে, এছাড়া দেশের বাইরেও এই চ্যানেলের গুণগান হয়। যাই হোক, শোনাচ্ছি আমি আপনাদের কবি বন্ধু বিদ্যুৎ ভৌমিক আমার নির্বাচিত কাব্যগ্রন্থ, নির্বাচিত কবিতা কাব্যগ্রন্থ থেকে একটি কবিতা। কবিতার নাম ম্যাকডেভিড মহাশূন্য এবং প্রতিটা জন্মের মৃত্যু। এখন অদ্ভুত এক বাতাস বইছে, বাতাস নয় অতীব পরিণতি। এই বিশ্রী সময়ে মৃত্যুর সঙ্গে সঙ্গম হয় জীবনের, মৃত্যু বাড়ে বেড়েই চলে সর্বনাশের মতো আয়ু। এখানে প্রভূত কষ্টে অন্ধকার গর্ভের ভেতর একাই নিঃশব্দ নির্জনতা, অথচ শরীরহীন স্বপ্নগুলো প্রতিদিনের কানা করে নিয়ে বিস্মৃতির ভিতর ডুবে গেলে বুকের ড্রয়ার খুলে কেউ একজন দেখে নেয় নিজের কঙ্কাল। বেশ বিষ জ্বালায় অনন্ত গভীর অতুল, সেও মৃত অন্তহীন অবুঝ। পরের বাক্যে কবিতার কাছাকাছি চোখ ভরা বহতি নীরবতা, সেটাও ইচ্ছে হলে ছুঁয়ে থেমে যায়। নতুন স্মৃতিতে ছায়ারাও অবাক, শিকরের টানে শুরু হয় অলীক আক্রোশ। প্রতিটা জন্মের মৃত্যু, মহাকাশ থেকে ম্যাকডেভিড মহাশূন্য,
ছিমছাম, অথচ সতত যন্ত্রণা ভোগে। বেশ কিছু অভুক্ত চোখ দিন রাত কবিতার ভেতর সময় কাটায়। এই হলো জীবন, জরায়ুর মধ্যে খোঁজে কবেকার প্রাচীন খোলস। যদি মরে যাই অথবা জ্বর থুতু শ্লেষ্মা এদেরকে ভিখারি করে রেখে যাব, পথ পৃথিবীময়, গোপনতা আরো ভেতরে অনন্ত বিস্তৃত। হয়তো সারা রাত আত্মঘাতী স্মৃতিরা নিজস্ব নিয়মে দিক চিহ্নহীন, ঘৃণা এবং অস্থিরতা প্রতিদিন সিঁড়ির প্রতিটা ধাপে, মধ্যরাতের চাঁদ চুপ প্রণয়ে বুকের মধ্যে রাখে হাত। অহর্নিশ এই দুর্দিন, এই আমিত্ব ভরা নিঃশব্দ স্বভাবতই ক্যালেন্ডারে দোল খেতে খেতে বেমালুম অন্ধ হয়ে গেছে। শেষ রাতে অভিমানের তালা খুলে যায়, ব্যক্তিগত স্বপ্ন নিয়ে শুরু হয় মনে মনে কথা বলা বলি। এরপর কবিতা থেকে দু চোখ তুলে নিয়ে নিজের কপালে মাখি সর্বনাশী জ্যোৎস্না। কিছু কিছু অপূর্ণতা ম্যাকডেভিড মহাশূন্য মনে হয়, সেজন্য দিক চিহ্ন মুছে অতীত স্মরণের পথে একাকী যাওয়া। পাগল বৃষ্টির দল অবুজ শিকারী, সেখানে বিচ্ছেদ জ্বালায় নির্জন হয়ে থাকে পূর্ব পরিচয়। একবারই বৃষ্টি এনেছি চোখে, তোমাকে দিয়েছি অরণ্য উপহার। এই একবারই নরকের পথ ঘুরে লক্ষ শিরা উপশিরায় জন্মঋণের রহস্য খুঁজেছি। অতল মন্ত্রে শূন্যে নামে পায়ের নিচে বৃষ্টির গোপন ধারায় এলোমেলো হয় আয়নার তেপান্তর। তবু এই একবারই শ্রাবণ এনেছি অন্তরিক্ষ ভেঙে। বেশ কিছু মৃত্যু আমার চেনা হয়ে গেছে, প্রতিটা জন্মের মৃত্যু আক্ষরিক এবং ভালোবাসাহীন। এই জন্যেই মুছে দিতে হয় বারবার চলে আসা মাতৃগর্ভের স্মৃতি। মনের ভেতর থেকে যাবতীয় স্তব্ধতা আবির দেয়, তুমি পদবি ভুলে যাও, আমাকে ভুলে যাও, তুমি ভুলে যাও, আমাকে ভুলে যাও। কেউ একজন নত মুখে ঘরে বসে এর মধ্যে মন ভেঙে গেলে সমস্ত নির্জনতা হয় খেলার সময়। কতদিন এভাবে আসি আর যাই, কতদিন রাত ডোবা ভরে মৃত্যুর এক ঘন্টা পরে আবার জন্মায়। এরপর নির্নিমেষ খুঁজে ফিরি পথ, যে পথে দিক চিহ্ন দূরে বহু দূরে আমার। আশা করি আমার কবিতা আপনাদের ভালো লাগছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সর্বোপরি নিরাপদে থাকবেন। আমি আপনাদের দুই বাংলার কবি বন্ধু কলকাতা থেকে কবি বিদ্যুৎ ভৌমিক আপনাদের সবাইকে জানাচ্ছি আমার প্রণাম ভালোবাসা। এবং আপনারা এই বর্তমানের কথা এই চ্যানেলের সাথে থাকুন, ভীষণ ভালো চ্যানেল, আমিও আছি আপনাদের সঙ্গে। নমস্কার বন্ধু।